তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজকে আমরা আবারও বরাবর মতো চলে আসলাম এনামুল ভাইয়ের কবুতর লফটে। তো ওনার কবুতর লফটটা অনেকটাই ছোট, উনি ঘরের ভিতরে আর কি পালন করে। আপনারা ইচ্ছা করলে লালন পালন করতে পারেন এক ঘরের এক কোনায়। আসসালামু আলাইকুম ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি। আর উনি কে ভাই আপনার কোলে? ইনি আমার ছেলে কবিতাটা লালন পালন করে, আদার দেয়, পানি দেয়। আচ্ছা, ওই দেখাশোনা করে না? আচ্ছা, সকালে উঠে দেন, পানি দেবো, ই করবে। আচ্ছা অনেক লোক দিচ্ছে। আচ্ছা, কি করে এখন? ছেলেটার নাম হচ্ছে আব্দুল্লাহ, লেখাপড়া করতেছে, মাদ্রাসাতে ভর্তি করে দেবো। সবার জন্য দোয়া করে। আর কবুতর লফটের নাম দিয়েছেন কি? কবিতার লব হলো আল্লাহর দান আদর্শ খামার। আল্লাহর দান আদর্শ খামার না? মাশাআল্লাহ, খুব সুন্দর একটি নাম। সামনে ইনশাআল্লাহ আর একটা দেওয়ার চিন্তা ভাবনা আছে, মানে আব্দুল্লাহ পিজন। আব্দুল্লাহ পিজন না আপনার ছেলের নামে? আচ্ছা, আর আজকে আপনার কাছে কি কি কালেকশন আছে ভাই? আজকে আমার কাছে অনেক কিছু আছে, মাক্সি আছে, অনেক কিছু আছে। এবং কেউ যদি কোনো কিছু চায় তাহলে আইনা দেওয়া দেবো। এবং কি আমার কাছে মনে হয় 4 পেয়ার কালার বেবি কেনা আছে, 2 পেয়ার সাদা আছে, এরকম বিভিন্ন মাল্টেসের বেবি কেনা আছে, কালো মাল্টেস। লকডাউনের কারণে আনতে পারি না, সেই কারণে দেখাতে পারি। আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে ভাই ঠিকানাটা বলে দিন। এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, নোয়াবালি মার্কেট। আর ফোন নাম্বারটা ভাই? ফোন নাম্বার 017 017 38 00 8532 না? আরেকটা কথা বলি ভাই, আমাদের যারা ভিউয়ার্স আছে, দর্শক আছে, আমার নিয়মিত চ্যানেলটা দেখে, ভিডিওগুলো দেখে, আর আজকে আমরা যেগুলো পেয়ারগুলো দেখাবো, যেটা দেখাবো ওইটাই তো আপনি সেল দিবেন ইনশাল্লাহ, তাকেই দিবেন? জি আলহামদুলিল্লাহ, আমি যেটা দেখাই ওই মালটা ডেলিভারি। অনেকেই আছে ভাই দেখায় একটা দেয় আর একটা, খুব খারাপ লাগে, কারণ ওনারা টাকা দিয়ে তো জিনিস কিনে। ভাই আপনি 5000 টাকা দাম চাইছেন, আপনাকে 5000 টাকায় দিছে, সেক্ষেত্রে দেখা গেল অনেকেই আবার 2 নাম্বারই করে, যে একটা দেখায় আর একটা দেয়। এটা কি ঠিক ভাই বলেন? না, এটা আসলে ঠিক না। কিছু লোক আছে অসৎ যারা ব্যবসায়ী, তারা 2 নম্বরই করবো। কারণ আমরা তো মনে হয় যে আজকে আমার কাছে 10-15 জোড়া কবুতর ছিল, এখন থেকে আস্তে আস্তে কবুতর বাড়তেছে। তবে সবাই আমাকে বর্তমানে চেনে এখন, আর আমার থেকে যারা কবুতর নেয়, কালেকশন করে, তারা জানে আমি কিরকম মানুষ। তারা কিছু কিছু লোক আছে আমার এই ভিডিওটা দেখতেছে, হয়তো তারা দেখলে হয়তো চিনতে পারবো। তারা আমার কাছে অগ্রিম টাকাও দিয়েছে দেয় যে ভাই আপনার কাছে ভালো জিনিস পাই, তাহলে আপনি এই মালটা কালেকশন করে দেন। আচ্ছা, যেমন আজকেও এক ভাই আমার কাছে বেশ কিছু ভাইয়ের থেকে মাল লয়ে আইছি বেবি। সবার কাছে যে দাম বেছে তার থেকে আমার থেকে 500 টাকা কম রাখছে। কয় ভাই আপনার থেকে অনেক মানুষের থেকে বিউটি নিয়েছি, ভালো হয় নাই, আপনার থেকে নিয়েছি। সে ভাইও মনে হয় এটা দেখবো আজকে, ঠিক আছে? আচ্ছা, আর বিশেষ করে অনেকে কমেন্ট করে, ঠিক আছে? আপনি দেখবেন যে বাজারে 1 কেজি আলুর দাম হচ্ছে 20 টাকা, 5 কেজি আলু পাওয়া যায় 20 টাকা। বর্তমানে আপনি কাইটে ফালায়া দিয়া, পচা আলু ফালায়া দিয়ে লাস্টে দেখবেন যে 1 কেজি ওটা কেনা, 1 কেজি ঠিকানা। ওই হিসাবে সবাইকে বলতেছি, কেউ যদি নেন ভালো মাল দেখে শুনে, খামারি মাল ভালো হয় এরকম দেখে নেবেন। আচ্ছা, আর দ্বিতীয় কথা, অনেকে কমেন্ট আবার বলে যে দাম রেট বেশি হবে। আসলে আমরা চাই কিনে আনি যেহেতু খামার থেকে। এমন কোনো বড় ভাই যদি খামারি থেকে থাকে তাহলে আপনি আমার জানান, কম রেটে দিয়ে আমি দর্শককে কম রেটে দিতে পারি। আচ্ছা, খুব সুন্দর একটি কথা বলছে তো এনামুল ভাই। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আর দর্শক আমাদের সাথেই থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে 2 জোড়া কবুতর আছে, 1 জোড়া মাক্সি রেসার আর আরেক জোড়া হেলমেট আছে। এটা কি কালার হেলমেট ভাই? এটা ছিল চকলেট কালার। চকলেট কালার না? চকলেট কালারের হেলমেট। হেলমেট জোড়াটা কি বাচ্চা না? এটা 4 পরে আছে না? নরমালি কনফার্ম। নরমালি কনফার্ম না? যেটা ডান দিকে আছে ভাই এটা? ওটা হবে নর, ওটা মাদি। আর বাম দিকেরটা মাদি হবে। এই হেলমেট জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? এটা ভাই 3500 টাকা। 3500 টাকা চাওয়া দাম? জি। হেলমেট জোড়াটা 3500 টাকা চাওয়া দাম, একদম না? আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। এটা 4 পরে আছে, নরমালি 100% কনফার্ম। আর এইদিকে আপনার 1 জোড়া মাক্সি জোড়া আছে। এটা কয় পরে আছে ভাই? এটা 0 পরে, বিগ সাইজ। একদম 0 পর না? বিগ সাইজের আছে তো মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন। এই যে শেপগুলো দেখেন। এই জোড়ার দাম কত চাইতেছেন ভাই? এই জোড়ার দাম 2500 টাকা চাওয়া দাম। এটা 2500 টাকা চাওয়া দাম, একদম না? আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া আপনার মুখী আছে, চকলেট কালার মুখী, আর এক জোড়া আপনার বাগদাদি আছে, ইয়েলো কালার বাগদাদি বিগ সাইজে। তো দেখেন খুবই সুন্দর। বাগদাদিগুলা কয় পরে আছে ভাই? 0 পরে। 0 পরের না? বাগদাদিগুলা বর্তমানে 0 পরে আছে। এগুলোর দাম কেমন চাইতেছেন ভাই? 2500 টাকা। 2500 টাকা চাওয়া দাম? এগুলা 2500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। আমি একটু দেখাই দিই। আর এদিকে যে চকলেট মুখী আছে এগুলো কয় পরে আছে ভাই? এগুলো 4 পরে আছে। 4 পরে আছে না? নরমালি কনফার্ম করা যায়? হ্যাঁ, নরমালি মোটামুটি কনফার্ম আছে না? দাম কেমন চাইতেছেন ভাই এই জোড়ার? এগুলো একদম 1500 টাকা। একদম 1500। এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। যারা এই জোড়াটি কালেক্ট করতে চান আপনারা নিতে পারেন। ফোন নাম্বারটি স্ক্রিনের বাম দিকে দেওয়া আছে, ঠিকানা ডিসক্রিপশনে লেখা আছে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া আপনার সবজি রেসার আছে, আর একটা সিঙ্গেল মিলি আছে, মিলি রেসার বেবি। এগুলো না? জি। কয় পরে বেবি এগুলো? মিলিটা 1 পর, আর এই সবজি 2 পর, বিগ সাইজ। সবজি জোড়া 2 পরে আছে না? বিগ সাইজের। সবজি জোড়াটার দাম কেমন চাইতেছেন ভাই? 2000 টাকা চাওয়া দাম। সবজি জোড়াটা 2000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। আর সিঙ্গেল যে মিলিটা আছে এটা কয় পরে আছে বললেন? ওটা 1 পর। 1 পরে আছে না? এটার দাম কেমন চাইতেছে? এটা মাঝে হওয়ার সম্ভাবনা আছে, এটার দাম 1000 টাকা। 1000 টাকা একদম? জি, একদম। একদম পড়বে 1000 টাকা, মাদি হওয়ার সম্ভাবনা আছে। আর সবজি জোড়াটা নিলে আপনার 2000 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে আপনার দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া সিরাজি আছে, ব্ল্যাক সিরাজি। এগুলো কি বেবি ভাই? হ্যাঁ, বেবি। এগুলা কয় পরে বেবি? এটা হয়তো গোনা আছে না, 1-2 পরের হবে এরকম। 1-2 পর হবে না ভাই? মিস মার্কিং আছে কিন্তু। ওই যে একটা একটু হালকা মিস মার্কিং আছে, এই যে আপনারা মিস মার্কিং দেখতেই পারতেছেন। তো এই যে মিস মার্কিং, এটা কি চোখে পানি আসছে একটু? না, হয়তো ব্যক্তি এক জায়গায় অনেক কিছু ছোকরা টুকরি করছে না? ছোকরা টুকরির কারণে আর কি একটু চোখে পানি এসেছে। এই জোটার দাম কেমন চাইতেছেন? এই জোটার দাম 2500 টাকা। 2500 টাকা কি চাওয়া দাম? এই জোটা 2500 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া সিলভার সিরাজি আছে, বেবি না? জি, বেবি। কয় পর বেবিগুলো? এটাও এরকম গোনা হয় না, কেবলই মাল নিয়ে এলাম তো, ওই ধান গাছে 1-1.5 পর হইতে পারে। 1-2 পর না? 1-2 পরে এরকম হইতে পারে। এই জোটা কি মিস মার্কিং আছে ভাই? না ভাই, যেটা মিস মার্কিং নাই, তবে হালকা পাতলা থাকতে পারে, সঠিকভাবে দেখে দেয়। আচ্ছা, মানে টুকটাক একটু থাকতে পারে না? হ্যাঁ। আচ্ছা, এই জোটার দাম কেমন চাইতেছেন ভাই? এই জোড়াটার দাম চাইতেছি 2500 টাকা। দাম চাও 2500? মিস মার্কিং নাই। দাম চাও এটা 2500 টাকা, একদম না, আপনারা এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। যাদের এই জোড়াটি লাগবে আপনারা নিতে পারেন। এনামুল ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, ঠিকানা ডিসক্রিপশনে লেখা আছে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া ব্লুবার সিরাজি আছে ভাই। এগুলো কয় পরে আছে ভাই? এগুলো হয়তো 1-2 পর হতে পারে, গোনা হয় না, তবে 0 পরে। 1-2 পরে আছে তাই না? এগুলো বর্তমানে 1-2 পরে আছে। তো এই জোড়া কি মিস মার্কিং আছে? হালকা একটু আছে। হালকা একটু আছে না? যেটা এই যে ডান দিকে আছে এটারই না? এটারই আছে। এই জোড়াটার দাম কেমন চাইতেছেন? 2500। 2500। এই জোড়াটা 2500 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে হোয়াইট 2 জোড়া বাগদাদি হোমা আছে। বাগদাদিগুলো কি ডিম বাচ্চা করছে ভাই? জি, এখানে 3 জোড়া আছে। এক জোড়া হোমা আছে না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কালো হোমা, বিগ সাইজের। কালো হোমাটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ, এই 3 জোড়ায় ডিম বাচ্চা রানিং। 3 জোড়ায় ডিম বাচ্চা করছে না? আপনার সাদাগুলা দাম কত চাইতেছেন জোড়া প্রতি? জোড়া প্রতি এটি 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম? জি। এগুলো 4000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে না ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আর কালো জোড়া টাকা দাম কত চাইতেছেন? ওইটা 4000। এটাও 4000 টাকা না? এটাও 4000 টাকা চাওয়া দাম, একদম না, আপনার আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া আপনার সবজি কিং আছে ভাই। এটা শোকিং না কিং ভাই? এটা শোকিং। শোকিং না? ডিম বাচ্চা করছে? এই সবজি কিং এ কিন্তু শোকিং এর মতো হয়েছে, মানে শোকিং এর মতো আর কি না? মানে এটা কিং বিগ সাইজের। জি, শোকিং এর মতোই আর কি দেখতে। আপনার বাম দিকে যেটা আছে এটা নর না, আর ডান দিকে যেটা আছে এটা মাদি। দাম কেমন চাইতেছেন ভাই এটার? এটার দাম 11500 টাকা। 11500 টাকা চাওয়া দাম? এটা 11500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যারা এই জোড়াটি কালেক্ট করতে চান আপনারা সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। যারা কবুতর ক্রয় করবেন তাদেরকে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া আপনার
গ্রেবার আছে আপনার বিগ সাইজের। হাড়িতে যেটা আছে ভাই ওটা মাদি, এটা নর। হাড়িতে যেটা আছে এটা মাদি না, আর ডান দিকে যেটা আছে এটা নর। এটা কি লাহোরি না সিরাজি? লাহোরি। লাহোরি না। ডিম বাচ্চা করছে? না, এটা 8 পর। 8 পরে আছে না? দাম কেমন চাইতেছেন ভাই এটার? এটা 11,500 টাকা। এটা পড়বে 11,500 টাকা চাওয়া দাম। এটা 11,500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। ভাই মিস মার্কিং আছে কোনো? না, কোনো মিস মার্কিং। একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ আছে, কোনো রকম কোনো মিস মার্কিং নেই। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া পলিশ লাইন আছে। আপনার অনেকে আবার বলে থাকে পলিশ কিং, বিগ সাইজের, অ্যাকুরেট কালার আছে। ভাই ডিম বাচ্চা করছেন এই জোড়া? হ্যাঁ, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি। যেটা হাড়িতে বাম দিকে আছে ভাই ওটা ছিল নর, এটা। আর ডান দিকে যেটা আছে যেটা, এটা মাদি। আর এখানে একটা বেবি দেখা যাইতেছে ভাই, এটা বিউটির বেবি না? বিউটির বেবি দিছি, যে এটার অন্যটারে দিই, এটা বিউটিতে কষ্ট হয়। আচ্ছা আচ্ছা। না, আদার খাওয়াই ভালো। এই জোড়াটা দাম কেমন চাইতেছেন ভাই? এই জোড়ার দাম হচ্ছে 17,500 টাকা। এই জোড়াটা 17,500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা 17,500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে এটা দামাদামি করতে পারবেন। যাদের এই জোড়াটি পছন্দ হবে নিতে পারেন। ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি আছে না? ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা এটা গ্যারান্টি। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া কিং আছে, ইয়েলো কালারের কিং। ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ডিম বাচ্চা করছে। যেটা হাড়িতে আছে ভাই ওটা মাদি, ওটা নর। ওইটা মাদি না, আর ডান দিকে যেটা আছে এটা নর। এই জোড়াটার দাম কেমন চাইতেছেন ভাই? এই জোড়ার দাম 7,500 টাকা। 7,500 টাকা চাওয়া দাম। এটা 7,500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। যাদের এই জোড়াটি পছন্দ হবে স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর যারা নেবেন এটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে সিঙ্গেল একটা আপনার পলিশ লাইন আছে। আপনারা যে পলিশ লাইনে আপনার রানিং জোড়াটা দেখাইছি ওদের এই বেবি, এটা মাশাআল্লাহ এখন বিগ সাইজ হয়েছে। এটা রানিং হয়েছে না? হ্যাঁ, রানিং আছে। ফুল রানিং? হ্যাঁ, 10 পর ক্লিয়ার নর আছে। নর না? এই নরটার প্রাইস দাম কত চাইতেছেন? 6,500 টাকা। 6,500 টাকা না চাওয়া দাম, আর বাকিটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। আর এখানে একটা সিঙ্গেল দেখা যাইতেছে আপনার জায়েন্ট এক্সিবিশন। এটা নর না মাদি ভাই? মাদি হওয়ার সম্ভাবনা আছে 5 পর। মাদি হওয়ার সম্ভাবনা আছে, 5 পর আছে না? এটা হলো ব্ল্যাক কালার, আবার কিন্তু ব্ল্যাকের মধ্যে ভাই এটা চেকার আছে, চেক আর কি। ব্ল্যাকের মধ্যে একটু চেক আছে, আপনারা যেভাবে ভিডিওতে দেখতেছেন সেম এরকমই আছে। এটার দাম কেমন চাইতেছেন ভাই? 14,000 টাকা। 14,000 টাকা চাওয়া দাম। এটা 14,000 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একটা আনকমন একটা মানে রেয়ার কালেকশন। এটা সচরাচর আর কি খুব কম পাওয়া যায় আর কি। এটা আপনার জায়ান্ট হোমা না? জায়ান্ট হোমা অনেকটাই এক্সিবিশনের মতো আর কি দেখা যায়। তো এটা এক্সিবিশন না, জায়ান্ট হোমা। এগুলা বাচ্চা না? জি, এটা 0 পরের বাচ্চা। 0 পরের বাচ্চা না? মাশাআল্লাহ বিগ সাইজের আছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা যে কিং শোকিং আছে না, শোকিং এর মতো হয়, ছোটটা বিউটির মতো হয়, এরকম একটা মানে অনেক সৌন্দর্য দেখায়। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এ গ্রেডের না? জি, এগুলা এ গ্রেডের। এগুলার প্রাইস কেমন চাইতেছেন ভাই? এটা 20,000 টাকা। 20,000 টাকা কি চাওয়া দাম? জি, এটা 20,000 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। এটা হচ্ছে কি আপনার জায়ান্ট হোমা। এটা কোন দেশের ভাই? এটা যে কোন দেশের বলতে পারলাম না, কিন্তু রিং এর ঘরের বেবি। রিং এর ঘরের বেবি না? আপনি শুধু কালেক্ট করে আনছেন? জি। আচ্ছা, এর আগেও 4 জোড়া আনছিলাম। এর আগে 4 জোড়া আনছিলেন না? সেল করছেন? সেল করছি, এটারও সিরিয়াল আছে। সিরিয়াল আছে না? সিরিয়াল আছে, কিন্তু তাদের কাছে একটু টাকা শর্ত। ও আচ্ছা, এর জন্য নিতে পারেনি। তো যাদের এই জোড়াটি পছন্দ হবে, ভাইয়ের 20,000 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে একজোড়া ব্ল্যাক কালারের হোমা আছে, বিগ সাইজের। ভাই ডিম বাচ্চা করছে? হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, কিন্তু আমি বর্তমানে এর ডিম বিক্রি করে ফালা বিউটির ডিম এর ফুটাই। মানে ডিমগুলো আপনি বিক্রি করে ফেলান না, আর এর পরবর্তী আপনি বিউটির ডিম চাইলে দেন এদেরকে? সুন্দর আদার খাওয়ায় তো এই জন্য। ভালোই ফোস্টারিং করে না? এই জোড়াটার দাম কেমন চাইতেছেন? এই জোড়াটা 5,500 টাকা। 5,500 টাকা চাওয়া দাম। এটা 5,500 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করা যাবে। যেটা বৈশা আছে ভাই ওটা ছিল মাদি। মাদি, আর যেটা দাঁড়ায় আছে ওইটা নর। যাদের এই জোড়াটি পছন্দ হবে আপনারা এনামল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া বোম্বাই আছে, ইয়েলো কালারের বোম্বাই। আমি জুটিগুলা দেখাই দিই, আপনারা ক্যামেরাতে যেরকম জুটিগুলা দেখতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এদিকে যেটা আছে, যেটা বাম দিকে যেটা আছে ভাই ওটা ছিল মাদি। ওইটা মাদি, আর যেটা হাড়িতে বসে আছে এটা নর। আর ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, এটা 7 না 8 পর প্রথমে ডিম দিছে, কিন্তু বাচ্চাগুলো প্রথম ডিমে মানে বর্তমানে 8 পরে আছে, এরকমই হবে 8 7-8 পর না? এরকমই হবে, মানে 10 পর ক্লিয়ার হয় না। আচ্ছা, ডিম দিয়ে দিছে অলরেডি না? ডিম কি জমছে ভাই? এটা কালকে দিছে, কালকে শেষ হবে। কালকে কমপ্লিট হয়েছে না? গেছে কালকে কমপ্লিট হয়েছে। এই জোটা ডিম সহিত দিবেন না? জি, ডিম সহ। দাম কেমন চাইতেছেন? এই জোড়াটার দাম হচ্ছে 3500 টাকা। 3500 টাকা চাওয়া দাম। এটা 3500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে এক জোড়া গ্রিজেল আছে আর এখানে এক জোড়া বোম্বাই আছে, হোয়াইট বোম্বাই। এগুলা এই গ্রিজেলগুলা কয় পরে আছে? এগুলা 0 পর। 0 পর না? আর বোম্বাইগুলা? এটা 0 পর। এগুলা 0 পর না? আপনার এই যে গ্রিজেলগুলা দাম কত চাইতেছেন? এটা 4000 টাকা। 4000 টাকা চাওয়া দাম। এগুলো 4000 টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে। আর এখানে এক জোড়া বোম্বাইয়ের বেবি আছে, এগুলো 0 পরে। দাম কেমন চাইতেছেন ভাই? এটা 7500 টাকা। 7500 টাকা চাওয়া দাম। এটা 7500 টাকা চাওয়া দাম, একদম না, আপনারা আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবেন, যাদের পছন্দ হবে নিতে পারেন। আর এই যে গ্রিজেল জোড়া।